To play the bay while you're alone. This girl's a wonder. She loves me, yeah, she needs to know I love her. I wonder if we'll make it through this summer. হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শ্রাবন্তী সোলানায় তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে হলো মহাশিবরাত্রি। তো মহাশিবরাত্রিতে সকলকে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা। তো শিবরাত্রিটা তোমরা সকলে ভালোভাবে কাটাও এই কামনা করি। তো আমাদের গ্রামে যে শিবরাত্রি উপলক্ষে আমাদের গ্রামেরই কিছু ভাই, তারপরে হচ্ছে কিছু বৌদি, তো সবাই মিলে মানে দাদাও আছে, ভাই বৌদি সকলে মানে গঙ্গা স্নান করে সকালবেলা ওরা মানে একদম মানে সকাল বলবো না, ভোরবেলা গিয়েছিল গঙ্গায় স্নান টান সেরে ওখান থেকে জল নিয়ে এসে এখন শিবের মাথায় দেবে, এখানে যে মন্দির আছে সেখানে। তো আমি এখন যাব, স্নান টান হয়ে গেছে, আমি এখন যাচ্ছি উপরে ঠাকুর ঘরে, আমি আর আরাধ্যা। তো ওখানে আমি আমার মতো করে পুজো করব। আমি কোনো মন্দিরে গিয়ে পুজো করছি না, বাড়িতেই পুজোটা করব। তো চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরো ব্লগটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো চলে এসো, আমাদের ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘর খোলো। ঠাকুর দিদা পুজো করে চলে গেছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তোলা মাত্র তাহলে দেখা দেখাচ্ছে। ওম নমঃ শিবায়, শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। জয় জয় শিব শম্ভো, জয় জয় শিব শম্ভো। Find the real me. So let's go. Seize the feeling. 'Cause you know it's time for the meaning. Now we show we're coming to win it. It's me, it's me. শিবরাত্রি সবাইকে। তো আজকে আমার শিব ঠাকুর পুজো হয়ে গেছে, আমি বাড়িতেই পুজো করেছি। আমি এখন মায়ের বাড়িতে আছি। তো এটা মায়ের শিব ঠাকুর। তো মায়ের এখানেই আমি পুজো করেছি, কোনো মন্দিরে আমি যাইনি। তো বাড়িতেই নিজের মতো করে পুজো করলাম। তো তোমরা কে কেমন, কোথা থেকে মানে কিভাবে পুজো করেছো বা কিভাবে দিনটা কাটাচ্ছো আমাকে জানিও। আমাদের গ্রামে মানে মন্দিরে পুজো হচ্ছে, শিব পুজো হচ্ছে, অনেক বড় করে একটা শিব ঠাকুর এবার প্রতিষ্ঠিত হয়েছে এই বছর। তো সেখানে পুজো হবে, সেই উপলক্ষে অনেক মেলাও হয়। শিবরাত্রির দিনটা এনজয় করো। তো এটা হলো আমাদের বাড়ি গার্ল। আরে আরে আর একটা কথা যেটা বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হলো আজকে শিবরাত্রির দিনেই আমার জন্মদিনটা, এই বছরের জন্মদিনটা পড়েছে। তো সেই জন্মদিন উপলক্ষে আমার বাপি নিয়ে এসেছে কেক, যেহেতু আজকে শিবরাত্রি তাই নিয়ে এসেছে একদম নিরামিষ কেক অলরেডি, মতলব ছানার কেক নিয়ে এসেছে। তো কেকটা আমি কাটবো এখন, আর মা বানিয়েছে পায়েস আর মিষ্টি আছে সঙ্গে। তো এখন কেক কাটা হবে, পায়েস খাওয়া হবে, মিষ্টি খাওয়া হবে। রিয়া এসেছে, আরাধ্যা এসেছে, মা বাপি আছে আর সোনু আছে, আর কেউ নেই আপাতত। তো আমরা এখন কেকটা কাটবো। মিষ্টিরাও তোমাকে দেখে এবার হাসবে যে এত কেক খাই। হ্যাপি বার্থডে টু ইউ, মে গড ব্লেস ইউ, মে গড স্টার। ওকে ওকে, 1 2 3 স্টার। হ্যাপি বার্থডে
হ্যাপি বার্থডে টু তুই যা তাই মাম্মি। হ্যাঁ যাই তো একটা ছবি হয়ে যাক। ডান ডান। এই তো হ্যাপি বার্থডে আমাকে আমাকে একটা পিস দাও গো। আরে সবকে দিয়ে যাচ্ছে। আমাকে এটা দে তুই যা এদিকে ঘোর তুই একটু মাম্মিকে খাই দে Happy birthday to you. Happy birthday. থ্যাংক ইউ तुम्हारे लिए मैगी। ফ্লিপকার্ট से मंगवाया हाँ जी। ভেরি নাইস অনেক দিনের অপেক্ষার পর সোনুয়ের আজকে এসেছে গিফট তো এটা সোনু খুলবে না আমি খুলবো আমি ভীষণ এক্সাইটেড আমি খুলি আমি তুই খুলবি আচ্ছা কি আর করা যাবে এটা সোনুই খুলবে সোনু খুলে দেখাবে কি আছে এর মধ্যে কি ফোন আছে ফোন তো অবশ্যই ফোনটা আমার দরকার ছিল আগের ফোনটা ভীষণ ডিস্টার্ব করছিল সেগুলো জানেই আমার সব ফ্রেন্ডসরা জানে কিন্তু নতুন ফোন যখন এসে গেছে এটা আজকেই ওপেন হবে তো সোনু চলে এসো তাড়াতাড়ি খুলে দেখো এর মধ্যে কি আছে আনবক্সিং অফ মাম্মির নিউ ফোন। আজকে দেখানো হবে মাম্মির নিউ ফোন। এই অ্যান্ড্রয়েড। ঠিক আছে করি। এই তো ও মাম্মির ফোনের নতুন কভার দেখো কি সুন্দর দেখো দেখো মাম্মি খুশি? আমি হবে এবার খুশি। ওটা হেভি করেছে কম দামে। কি পাতলা ফোন। ये देखो চলো সোনু তো আনবক্সিং করেই ফেলেছি ফোনটাকে আমি এখন তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই তো এই যে কভারও লাগিয়ে ফেলেছে কেমন হয়েছে গিফটটা জানিও এটা হলো তোমার রিয়েলমি 8i তো যেমনই হোক আমার দরকার ছিল ফোনটা তো গিফট হিসাবে পেয়ে ভীষণ ভালো লাগছে তো দেখি এখন ইউজ করে কেমন এর পিকচার কোয়ালিটি কেমন আরও এটসেট্রা এটসেট্রা তো তো ভীষণ ভালো লাগলো আজকে গিফট পেয়ে মানে বার্থডের গিফটটা আজকে আমি পেলাম একদিন পর পেলাম বার্থডে অলরেডি শিবরাত্রির দিন হয়ে গেছিলো আজকে নেক্সট ডে তো বার্থডেতে তো আমি মায়ের বাড়ি ছিলাম সেদিনকে কেক কেটে পায়েস খেয়ে মন্দির দর্শন করে পুজো পাঠ করে আর আজকে গিফট পেয়ে স্পেশালি সব মিলিয়ে ওভারঅল এবছরের বার্থডেটা ভীষণ ভালো গেল আর এবছর তো দুটো দিন মানে দুটো ফেস্টিভ্যাল একই সঙ্গে পড়ে গেছে এক আমার বার্থডে আর দ্বিতীয় হচ্ছে শিবরাত্রি তো খুব ভালোভাবে কাটলো তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি যদি ভালো লেগে থাকে অবশ্যই রোজকার মতো আবার বলবো যে একটা লাইক করো আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও সাবস্ক্রাইব করে নিতে ভুলো না কিন্তু আর পাশে থাকা অল বাটনটা অবশ্যই দাবিয়ে দিও তাহলে আমার পাঠানোর সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে তো আজকে এই পর্যন্তই ভালো থেকো টাটা